আমার ভালোবাসাটা না আজ মিথ্যা ভালোবাসার কাছে হেরে গেছে। আমার অনেক কষ্ট হয়েছে, আমি নিঃশ্বাসটা বন্ধ করে কান্না করেছি তার জন্য। আচ্ছা, যারা সত্যি ভালোবাসে, যারা সত্যি ভালোবাসাটাকে সম্মান করে, তারাই কেন কষ্ট পায়? যারা মিথ্যা অভিনয় করে, যাদের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই, শেষে তারাই কেন ভালো থাকে? আজ তার সাথে আমার বিচ্ছেদ হয়েছে, আর সে আমাকে বুঝিয়ে দিয়ে গেছে তার কাছে আমার কোনো মূল্য নেই। সে দিনের পর দিন মিথ্যা অভিনয় করে গেছে আমার মনটাকে পাওয়ার জন্য নয়, সে অভিনয় করে গেছে আমার শরীরটাকে পাওয়ার জন্য। সে এটা কখনোই বুঝলো না, ভালোবাসা প্রেম স্পর্শ করে বেঁচে থাকে না, বেঁচে থাকে বিশ্বাস আর সম্মানে। সে জানলোই না ভালোবাসা মানে শুধু ভালোটাকে সাথে রাখা নয়, ভালোবাসা মানে সবটুকু নিয়েই ভালো থাকা, তার সমস্ত ভুলগুলোকে শুধরে দেওয়া, আর সেই মুহূর্তে তার অগোছাল মনটাকে নিজের হাতে গুছিয়ে দেওয়া, তার সাথে থাকা। পুরুষের ভালোবাসা যদি একজন নারী বুঝতো তাহলে বেটার কাউকে খুঁজতো না। ঠিক তেমনি একজন নারীর ভালোবাসা, চাওয়া পাওয়া, আবেগ, অনুভূতি যদি একজন পুরুষ বুঝতো তাহলে শুধু শরীর খুঁজতো না, খুঁজতো একটা সুন্দর হৃদয়। এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার কোনো দাম নেই। যদি মিথ্যা ভালোবাসাটাকে তুমি মেনে নিয়ে চলতে পারো তাহলে সে তোমার পাশে থাকবে। সে আমাকে এতটাই নীরবে নিঃশব্দ ঠকিয়ে গেছে সেটা ভগবান ছাড়া বোধহয় কেউ জানে না। তবে আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে তারও চোখ দিয়ে একদিন জল ঝরবে অন্য কারো জন্যে। আজ তার কিছু কথায় এতটাই কষ্ট পেয়েছি যে ভালোবাসা নামক শব্দটার প্রতি বিশ্বাসটাই হারিয়ে ফেলেছি। আজ তোমার কিছু কথা প্রমাণ করে দিয়েছে তুমি আর আমার নেই, আর অতীতেও কখনোই আমার ছিলে না। তুমি ভুল ছিলে, তবু নিজেকে সঠিক প্রমাণ করার জন্য নতুন নতুন গল্প সাজাতে আমি বুঝেও না বোঝার ভান করতাম। এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই হয় না, সবটাই শুধু মায়া। আজ এখন থেকে তোমার প্রতি আমার কোনো ভালোবাসা নেই। কষ্ট হচ্ছে, তবু হোক, তবু বলবো তোমার প্রতি নেই কোনো ভালোবাসা, শুধু আছে একটু মায়া। তবে আমার বিশ্বাস এই মায়া কাটিয়ে উঠতে আমার বেশি দিন সময় লাগবে না, কারণ আমি একজন ভুল মানুষকে ভালোবেসেছিলাম যার কাছে আমার কোনো মূল্যই ছিল না। থ্যাংক ইউ ফর ওয়াচিং।